শুনতে পাচ্ছ? বাইরে বৃষ্টি পড়ছে আবার। প্রতিবারের মতো এবারেও বর্ষা এসেছে মন ভেজাতে। আচ্ছা, তোমার পাড়াতেও কি বর্ষা এসে গেছে? তবে একটাই রিকোয়েস্ট, আমার সাথে একটু থেকো আজকে রাতে। শুধু তুমি, আমি, আকাশের সাথে গল্প গাছা আর বেপরোয়া ফ্রিকোয়েন্সি, যেখানে স্বপ্নেরা ভিড় করবে অনায়াসে। You are listening to বেপরোয়া ফ্রিকোয়েন্সি, প্রেজেন্টেড বাই টিম অন্বেষণ, আর তোমার সাথে আমি সুস্মিতা। আজ আমাদের প্রথম এপিসোড, বর্ষা, রেইন ফর দ্য রেস্টলেস। আচ্ছা, বৃষ্টির কথা যখন হচ্ছে, তো তুমি কখনো বৃষ্টি হওয়ার পরে সোঁদামাটির গন্ধ পেয়েছো? নিশ্চয়ই পেয়ে থাকবে। কি অসম্ভব ভালো লাগা, তাই না? মনে হয় কেউ যেন নস্টালজিয়ায় জড়িয়ে ধরছে। এই গন্ধটাকে বলা হয় পেট্রিকোর। 1964 সালে অস্ট্রেলিয়ান সায়েন্টিস্ট রিচার্ড থমাস আর ইসাবেল জয় বেয়ার প্রথমবার এই পেট্রিকোর বিষয়টিকে ব্যাখ্যা করেছিলেন। যখন বৃষ্টিকণা শুকনো মাটিতে পড়ে, তখন বেশ কিছু গাছ এবং ব্যাকটেরিয়া দ্বারা একটি তেল জাতীয় কম্পাউন্ড তৈরি হয় বাতাসের সাথে মিশে। এইটাই যখন নাকে গিয়ে পৌঁছই, তখন মনে হয় সেই ছোটোবেলাকার ছবিগুলো যেন ফিরে ফিরে আসছে। কখনো মায়ের হাত, কখনো বাড়ি ফেরার রাস্তা, আবার কখনো খেলার মাঠ, হয়তো বা পাড়ার মোড়ে বসে থাকা সেই ভুট্টা কাকু। বিজ্ঞান নাকি বলে স্মেল ইজ দ্য স্ট্রংগেস্ট মেমোরি ট্রিগার। এই প্রতিটা বৃষ্টিকণাকে তোমার জীবনের ফেলে আসা মেমোরি পোস্টকার্ডের মতোই লাগে, তাই না? তাহলে বুঝলে তো, রেইন হ্যাড অলওয়েজ ইয়োর সিক্রেটস। যে সমস্ত কথা তুমি তোমার মনের কাছে লুকিয়ে রাখতে চাও, সেই সব কথাও কিন্তু বৃষ্টি জানে। গ্রিক মাইথোলজি অনুযায়ী বৃষ্টি হল গ্রিক দেবতা জিউসের গিফট টু হিউম্যানিটি, নিঃসন্দেহে। তবে মাইথোলজির কথাতে যখন এলাম, তখন ছোট্ট একটা লোককথা তোমার সাথে শেয়ার করি। এই গল্পটা জড়িয়ে আছে পদ্মাপাড়ের সাথে। অনেক কাল আগে নাকি ভীষণ বৃষ্টির সময় একজন জেলে মাছ ধরার সময় ভুল করে ইলিশ মাছের ছদ্মবেশে থাকা রেন স্পিরিটকে জালে ধরে ফেলেছিলেন। পদ্মা নদীর রোষে পড়ার ভয়ে সেই মাছটির ডাকে সাড়া দিয়ে জেলেটি তাকে ছেড়ে দিয়েছিল। তারপর থেকে নাকি প্রত্যেক বছর বর্ষার সময় সেই রেন স্পিরিটটি জেলেটিকে প্রচুর ইলিশ উপহার স্বরূপ দিত। কি বেশ মজার, তাই না? আচ্ছা, এই বৃষ্টির দিনে গান ছাড়া তোমার মাথায় আর ঠিক কি আসে বলো তো? কবিতা, তাই তো? তবে কবিতা ঠিক নয়। এই বৃষ্টির প্রেক্ষিতে বা বর্ষার পরিপ্রেক্ষিতে আপাতত 8টা লাইন তোমার জন্য রইল। জীর্ণ পাতাও হলুদ হয়, বৃষ্টির পরে সোঁদা গন্ধ, হঠাৎ আসা উল্কাপাতে সময়ও কেমন যেন অন্ধ, ফুরিয়ে যায় নির্বিশেষে শব্দবন্দি অবুঝ রাত, উথাল পাথাল দপ্তরখানি, জটিলতা কেবল বিষাদময়। আমার দিদা বলতেন, বৃষ্টি না আসলে, গাছ না হাসলে মানুষের মনও নাকি শুকিয়ে যায়। বোধহয় কথাটা ঠিকই। আর তাই প্রশ্ন জাগে মনে, যে মেয়েটি
এমনই কোনো বৃষ্টি রাতে তার বাবা বা মাকে হারিয়েছিল, সে কি কোনো দিনও বর্ষাকে ক্ষমা করতে পারবে? কি জানি, হয়তো পারবে, আবার হয়তো পারবে না। তার জীবনের শ্রেষ্ঠতম মুহূর্তটাই যদি বাঁধ ভাঙা বৃষ্টি নামে, হয়তো অতীতের দহন ক্ষতই সেদিন প্রলেপ পড়বে। মেবি rain is not just weather, it is the sky's way to teach us forgiveness, to teach us life. একটু আগে কবিতা তো শুনলে, তবে এখন গান শোনার পালা। আমাদেরই এক বন্ধু শারণ্যা তার নিজের লেখা এবং নিজের সুরে একটি গান আমাদের জন্যে পাঠিয়েছে। এখন সেই গান রইল তোমার জন্যে। দেখো না মেঘ করেছে আকাশ জুড়ে কালো মেঘের ভেলা, দেখো না মেঘ করেছে আকাশ জুড়ে কালো মেঘের ভেলা, ও আবার কেমন চিরিক চিরিক কালো। না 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 ভয় পেও না, ভয় পেও না, দেখো না মেঘ করেছে। মনের ওই কোণে থাকা সিন্ধুকেতে রেখেছ স্মৃতিদেরকে যত্ন নিয়ে, মনের ওই কোণে থাকা সিন্ধুকেতে রেখেছ স্মৃতিদেরকে যত্ন নিয়ে। তাদের আজ মুক্ত করে দেখো দেখি, ও ঠিক তুমিও তো ভিজতে ভালোবাসতে বটে। দেখো না মেঘ করেছে। যাওয়ার আগে আবারও জানিয়ে যাই, বর্ষা পৃথিবীকে শান্ত করে। সো দ্য নেক্সট টাইম যখন তোমার পাড়ায় বা তোমার বাড়িতে বৃষ্টি আসবে, রিমেম্বার, এই জল নতুন প্রাণ আনে, নতুন হাসি আনে। বৃষ্টি বন্ধুর মতো বাঁচতে শেখায়। কাজেই ভিজে গেলেও হাল ছেড়ো না, বাঁচতে থেকো। এই রেডিও, এই বেপরোয়া ফ্রিকোয়েন্সি তোমার বন্ধু। রাতে যখন সব রাস্তা শূন্য লাগবে, তখনও আমি থাকব, আমরা থাকব। নেক্সট উইক আবার আসব নতুন কোনো গল্প নিয়ে বা নতুন কোনো কবিতার সাথে। টিম অন্বেষণ তোমার অপেক্ষায় থাকবে। শুভরাত্রি। জীবনের ফ্রিকোয়েন্সি চলতে থাকুক এই রকমই বেপরোয়া।